हेलो स्टूडेंट्स अस्सलाम वालेकुम अमी उम्मे सलमा बोलछी नवकुमार इंस्टीट्यूशन बीकेपुर डॉक्टर शहीदुल्लाह कॉलेजेर इंग्लिश लेक्चरर आशा करी तुम्हारा सबाई भालो आछो सुस्थ आछो। आज के तुम्हारे क्लास निब सिम कम्प्रिहेंशन उपरे। आज के द्वादश श्रेणी सिम कम्प्रिहेंशन उपर क्लास निब। एटी होच्छे यूनिट 9 लेसन 1 एर डायस्पोरार उपरे। आमी आबार बोलछी यूनिट 9 लेसन 1 एर डायस्पोरार उपरे। आमी एकटु धारणा दिए दिई डायस्पोरा होच्छे देशान्तर अर्थात कोनो व्यक्ति बा कोनो व्यक्ति गोष्ठी जदि एक देश थेके अन्य देशे विभिन्न कारणे स्थानान्तरित हय तखन आमरा सेटाके डायस्पोरा बोलबो। तो चलो आमरा ताहले टेक्सटे चले जाई। द टर्म डायस्पोरा इज यूज्ड टू रेफर टू पीपल हू हैव लेफ्ट देयर होमलैंड्स। देशान्तर बोलते आमरा सेई सब मानुषदेरके बुझाई जारा तादेर निजेदेर देश त्याग करेछे एंड सेटल्ड इन आदार पार्टस अफ द वर्ल्ड एवं विश्वेर अन्य प्रान्त बा अन्य अंशे गिये बसति स्थापन करेछे। इदार बिकज दे वार फोर्स टू डू सो हय एटी करते तारा बाध्य होयेछे और बिकज दे वांटेड टू लिव ऑन देयर ओन अर्थात नयतो तारा तादेर निजेदेर देश निजेदेर इच्छातेई त्याग करेछे। द वर्ड इज इनक्रिजिंगलि यूज फर सच पीपल एज अ कलेक्टिव ग्रुप एंड और अ कम्यूनिटी अर्थात हे वर्डटी क्रमगत भावे व्यवहार करी व्यक्ति गोष्ठी बा सम्प्रदाय के बोझाते जरा एकजोगे तादे निजेदेर देश त्याग करेछे। द वर्ल्ड हैज सीन मेनी डायस्पोरास विश्व अनेक देशान्तरी इतोमध्ये देखेछे बट स्कॉलर्स हैव बीन स्टडिंग द फेनोमेना विथ ग्रेट इंटरेस्ट ओनली इन रिसेंट डिकेड्स किंतु विशेषज्ञगण अथवा गवेषकगण विगत किछु दशक हलो एई डायस्पोरा बा देशान्तर निये अनेक बेशी गवेषणा करे चलेछे एबं सेटिओ अति आग्रहेर सहित। एमंग द ग्रेट डायस्पोरास अफ history is that of the Jewish people. Bigoto itihashe ba amader je itihash royeche sei itihashe sobche boro deshantor ti holo ihudider deshantor. Amra jani Jewish ortho hocche ihudi who were forced to leave their lands in ancient times jara kina prachin shomoye tader nijeder homeland ba desh tyag korte baddho hoyechilo. The movement of Aryans from Central Europe to the Indian subcontinent thousands of years ago is also a note of the diaspora. এখানে বোঝাচ্ছে যে Aryans অর্থাৎ আর্যরা তোমরা কিন্তু অবশ্যই আর্যদের কথা পড়ে এসেছো বাংলা অথবা সমাজ বইয়ে খুব সম্ভবত তোমরা সমাজ বইয়ে এটি পড়ে এসেছো। তো আর্যরা আমাদের যে ভারতীয় উপমহাদেশে এসেছে তারা এসেছে হচ্ছে মধ্য ইউরোপ থেকে এবং সেটিও অনেক অনেক বছর পূর্বে। তো এই যে আর্যদের যে মধ্য ইউরোপ থেকে আমাদের ভারতীয় উপমহাদেশে যে আগমন এটি কিন্তু একটি অনেক উল্লেখযোগ্য দেশান্তর। অলদো দ্য কজেস অফ দিস ডায়াসপোরা আর আনক্লিয়ার যদিও এই যে দেশান্তর আর্যদের এই যে দেশান্তর এটি কিন্তু এর যে মূল কারণগুলো সেটি কিন্তু অস্পষ্ট। ইন 20th century হিস্ট্রি এখানে বলেছে যে বিংশ শতাব্দীতে দ্য প্যালেস্টিনিয়ান ডায়াসপোরা হ্যাজ অ্যাট্রাক্টেড আ লট অফ অ্যাটেনশন প্যালেস্টিনিয়ানদের অর্থাৎ ফিলিস্তিনিদের যে দেশান্তর সেটি কিন্তু সবারই একটি মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে অ্যান্ড বিন আ কজ অফ কনসার্ন ফর ওয়ার্ল্ড লিডার্স বিকজ অফ দ্য প্লাইট অফ প্যালেস্টিনিয়ানস এবং ফিলিস্তিনিদের যে দুঃখ কষ্ট এটি কিন্তু বিশ্বের যে নেতৃবৃন্দ তাদের একটি অনেক বড় একটি অনেক বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। দেয়ার হ্যাভ বিন ম্যাসিভ ডায়াসপোরাস ইন আফ্রিকা আফ্রিকাতে কিন্তু একটি অনেক বড় ধরনের ডায়াসপোরা বা দেশান্তর হয়েছে ওভার দ্য সেঞ্চুরিজ বিগত শত শত বছর হলো। ইদার বিকজ অফ ওয়ার হয় এটি যুদ্ধের কারণে হয়েছে অর বিকজ অফ দ্য র্যাভেজেস অফ নেচার নয়তো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হয়েছে অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে বিগত শত শত বছর হলো আফ্রিকাতে যে দেশান্তর হয়েছে তা হয় যুদ্ধের কারণে হয়েছে নয়তো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হয়েছে।
But the chief reason why the phenomena of diaspora is attracting so much attention now is globalization. কিন্তু বর্তমান সময়ে বা রিসেন্ট সময়ে যে দেশান্তরটি সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে বা মনোযোগের কারণ হয়ে দাঁড়িয়েছে, তার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে গ্লোবালাইজেশন অর্থাৎ বিশ্বায়ন। বিশ্বায়নের কারণে কিন্তু বর্তমানে ডায়াসপোরা নিয়ে সবচেয়ে বেশি কথা বলা হচ্ছে। তো চলো এখন আমরা কথা বলবো হচ্ছে কোশ্চেন আনসার এবং চুজ দ্য বেস্ট আনসার নিয়ে। তো চলো আমরা বোর্ডে চলে যাই। তো চলো আমরা এখন চলে যাব চুজ দ্য কারেক্ট আনসার। নাম্বার এ, diaspora refers to, diaspora বলতে বোঝায় migratory settlers in foreign countries, অর্থাৎ যারা বিদেশি রাষ্ট্রগুলোতে স্থানান্তরিত হয়। countrymen, দেশের মানুষ, educated folk, অর্থাৎ হচ্ছে শিক্ষিত মানুষ, rural people, অর্থ হচ্ছে গ্রামের মানুষ। তো আমরা জানি যে diaspora বা দেশান্তর বলতে তাদেরকেই বোঝানো হয় যারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে স্থানান্তরিত হয়েছে। তো এটার উত্তর হবে ওয়ান। নাম্বার বিতে চলে যাই, হোয়াট ডাজ দ্য ওয়ার্ড ডায়াসপোরা ইন দ্য প্যাসেজ রেফার টু, এই প্যাসেজে ডায়াসপোরা বা দেশান্তর বলতে কি বোঝানো হয়েছে। নাম্বার এ, সিটিজেন অর্থাৎ হচ্ছে নাগরিক, রিফিউজি অর্থাৎ হচ্ছে উদ্বাস্তু, ইনহ্যাবিটেন্ট অর্থ হচ্ছে নিবাসী এবং রেসিডেন্ট এটাও অর্থ হচ্ছে নিবাসী। তো আমরা জানি যে ডায়াসপোরা বলতে বোঝায় যারা অন্য দেশে আশ্রিত অর্থাৎ উদ্বাস্তু অর্থাৎ হবে রিফিউজি। নাম্বার সিতে চলে যাই, ডায়াসপোরা ইজ ইনক্রিজিংলি ইউজড ফর সাচ পিপুল অ্যাজ, ডায়াসপোরা বা দেশান্তর ক্রমাগতভাবে বোঝানো হচ্ছে সেসব মানুষদেরকে যারা আ কান্ট্রি একটি দেশ হিসাবে থাকে বা দেশে মানুষ হিসাবে থাকে। টু, আ নেশন জাতি হিসাবে থাকে। থ্রি, আ কমিউনিটি একটি সম্প্রদায় হিসাবে থাকে। ফোর, আ ট্রাইবাল গ্রুপ একটি উপজাতীয় সম্প্রদায় হিসেবে থাকে। আমরা জানি এটি থাকে একটি সম্প্রদায় হিসেবে অর্থাৎ তারা একটি সম্প্রদায় বা একটি গোষ্ঠী হিসেবে এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হয়। সো আনসার হবে আ কমিউনিটি। নাম্বার ডিতে চলে যাই, হোয়াট ডাজ দ্য ওয়ার্ড হোমল্যান্ড ইন দ্য প্যাসেজ রেফার টু, এই প্যাসেজে হোমল্যান্ড এই ওয়ার্ডটি কী হিসেবে ব্যবহৃত হয়েছে। ওয়ান, ফরেন কান্ট্রি বিদেশি রাষ্ট্র। টু, অ্যাব্রোড অর্থাৎ হচ্ছে এটাও বিদেশি রাষ্ট্র। থ্রি, মাদারল্যান্ড নিজের দেশ মাতৃভূমি। নাম্বার ফোর, নেবারিং কান্ট্রি প্রতিবেশী রাষ্ট্র। আমরা জানি হোমল্যান্ড মাতৃভূমি এটার সিনোনিম হচ্ছে মাদারল্যান্ড। সো এটার উত্তর হবে নাম্বার থ্রি। নাম্বার ইতে চলে যাই, ফ্রম হোয়ার ডিড আরিয়ান মুভ টু দ্য ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, আরিয়ান মানে আর্য। আমরা জানি এখানে বলেছে আর্যরা ভারতীয় উপমহাদেশে কোথা থেকে স্থানান্তরিত হয়েছে। নাম্বার ওয়ান, সেন্ট্রাল আফ্রিকা মধ্য আফ্রিকা। নাম্বার টু, সেন্ট্রাল ইউরোপ মধ্য ইউরোপ। নাম্বার থ্রি, সেন্ট্রাল আমেরিকা মধ্য আমেরিকা। নাম্বার ফোর, সৌদি আরবিয়া অর্থাৎ সৌদি আরব। আমরা জানি আর্যরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এসেছে মধ্য ইউরোপ থেকে। তো উত্তর হবে নাম্বার টু, সেন্ট্রাল ইউরোপ। এখন আমরা চলে যাব আনসার টু দ্য ফলোয়িং কোয়েশ্চেনে। নাম্বার এ, ওয়েন ডি ডায়াসপোরা বিকাম দ্য সাবজেক্ট অফ স্টাডি ফর দ্য স্কলার্স, বিশেষজ্ঞদের একটি গবেষণার বিষয় হিসেবে ডায়াসপোরা বা দেশান্তর কবে থেকে শুরু হয়েছে বা তারা কবে থেকে এটি নিয়ে গবেষণা শুরু করেছে। এর উত্তর হবে ডায়াসপোরা বিকেম দ্য সাবজেক্ট অফ স্টাডি ফর দ্য স্কলার্স ওনলি ইন রিসেন্ট ডিকেডস, দেশান্তর নিয়ে কথাবার্তা বলা খুব বেশিভাবে শুরু হয়েছে বা স্কলাররা বিশেষজ্ঞগণ খুব বেশি গবেষণা শুরু করেছে ডায়াসপোরা নিয়ে কবে থেকে, ইন রিসেন্ট ডিকেডস অর্থাৎ বিগত কিছু দশক হল। নাম্বার বি, হোয়াই হ্যাজ দ্য প্যালেস্টিনিয়ান ডায়াসপোরা অ্যাট্রাক্টেড আ লট অফ অ্যাটেনশন, অর্থাৎ ফিলিস্তিনিদের যে দেশান্তর প্যালেস্টাইন ডায়াসপোরা এটি কেন অ্যাট্রাক্টেড আ লট অফ অ্যাটেনশন, এটি কেন মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে। এর উত্তর হচ্ছে দ্য প্যালেস্টাইনিয়ান ডায়াসপোরা হ্যাজ অ্যাট্রাক্টেড আ লট অফ অ্যাটেনশন বিকজ দিয়ে উত্তর দিতে হবে, কারণ এখানে ওয়াই আছে, কেন আছে। সো এর উত্তর অবভিয়াসলি বিকজ দিয়ে দিতে হবে, বিকজ অফ দ্য প্লাইট অফ প্যালেস্টাইনিয়ানস, কেননা এটি হচ্ছে ফিলিস্তিনিদের যে অসীম দুঃখ দুর্দশা সে কারণে কিন্তু এটি এখন আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে। এরপরে, হোয়াই ডায়াসপোরা হ্যাজ বিন আ কজ অফ কনসার্ন ফর ওয়ার্ল্ড লিডার্স, কেন ডায়াসপোরাটি হচ্ছে আমাদের হুইচ
সরি উইচ ড্যাসপোরা হ্যাজ বিন আ কজ অফ কনসার্ন ফর ওয়ার্ল্ড লিডার্স কোন ড্যাসপোরাটি আমাদের ওয়ার্ল্ড লিডার্সদের অর্থাৎ নেতৃবৃন্দদের আমাদের বিশ্বের যে নেতৃবৃন্দ তাদের মনোযোগের কারণ হয়ে দাঁড়িয়েছে দ্য প্যালেস্টিনিয়ান ড্যাসপোরা হ্যাজ বিন আ কজ অফ কনসার্ন ফর ওয়ার্ল্ড লিডার্স আমরা জানি অনেকগুলোই ড্যাসপোরা আছে আফ্রিকান ড্যাসপোরা আরিয়ান ড্যাসপোরা যেটি আমাদের ড্যাসপোরা আর্যদের ড্যাসপোরা কিন্তু এই সময় মানে এখন সবচেয়ে বেশি মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছে প্যালেস্টাইনিয়ান ডায়াসপোরা তাই দ্য প্যালেস্টাইনিয়ান ডায়াসপোরা হ্যাজ বিন আ কজ অফ কনসার্ন ফর ওয়ার্ল্ড লিডার্স অর্থাৎ ফিলিস্তিনিদের যে ডায়াসপোরা সেটি কিন্তু এখন বিশ্বের যে নেতৃবৃন্দ তাদের মনোযোগের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে তো এটাই হচ্ছে আজকে আমাদের ডায়াসপোরা রিলেটেড ক্লাস এন্ড নোটিসিং কম্প্রিহেনশন তোমরা এটা খুব ভালো করে দেখবে কারণ খুবই খুবই ইম্পর্টেন্ট একটি সিন কম্প্রিহেনশন তোমাদের যেহেতু এই মাসের শেষে নয়তো সামনের মাসে ফার্স্টের দিকে তোমাদের এক্সাম হবে হাফ ইয়ারলি এক্সাম হবে সরি প্রি টেস্ট এক্সাম হবে সো তোমাদের কিন্তু এই জিনিসগুলো কিন্তু থাকবে তোমাদের যে সেম কম্প্রিহেনশনগুলো আমি তোমাদেরকে করিয়েছি রিসেন্ট ক্লাসগুলোতে এর উপরেই কিন্তু তোমাদের থাকবে সো তোমরা এটি খুব ভালো করে দেখে নেবে এটি তোমাদের বোর্ড এক্সামের জন্য বা এইচএসসি ফাইনাল এইচএসসি এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট তো তোমরা বাসায় ভালো করে পড়াশোনা করবে তোমরা ভালো থাকবে সুস্থ থাকবে নিজেও সুস্থ থাকবে অন্য সবাইকে সুস্থ রাখবে নেক্সট ক্লাসে আবার দেখা হবে সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ